আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশি রান্নায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ি ঘন্ট। এজন্য আমরা 2টা মাছের মাথা নিয়েছি এবং কিছু মসুরের ডাল নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন ও মরিচ কাটা আছে ও আদা রসুনের পেস্ট আছে ও প্রয়োজনীয় মশলা আমরা নিয়ে নিয়েছি। হলুদ, জিরা গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া সবই নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমরা পরিমাণ মতো তেল ঢেলে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমরা পরিষ্কার করে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিব। মাছের মাথাগুলোকে আমরা ভালো করে উল্টিয়ে দিব। এবার অল্প একটু হলুদ দিয়ে দিব ও লবণ দিয়ে দিব। এবার আমরা সাবধানে মাছের মাথাগুলোকে ভেঙে দিব। খুন্তির সাহায্যে মাথাগুলো ভেঙে দেওয়ার পরে আমরা ভালো করে এই তেলেই ভাজি করে নেব, যেন কোনো অংশ কাঁচা না থাকে। মাছের মাথাগুলোকে আমরা ভালো করে নাড়তে থাকব। নাড়াচাড়ার এক পর্যায়ে আমরা হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে দিব। এবার একটু কাঁচামরিচ দিয়ে দিব। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করব। এবার আমরা পানি অ্যাড করব। পানি দেওয়ার পরে ভালো মতো আমরা মাছের মাথাটার সাথে পানিটা মিশিয়ে দিব, যেন কড়াইতে লেগে না থাকে। এবার আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এবং একটু নাড়াচাড়া করব। এবার আমরা ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দেব। আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি, এবার মশলাগুলোকে দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম ও মশলাগুলোকে দেওয়ার পরে আমরা একটু নেড়ে দিব। এলাচ, দারুচিনি, তেজপাতা দেওয়ার পরে আমরা এতে কিছু পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজ রসুন দেওয়ার পরে ভালো মতো আমরা নেড়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। 7-8 মিনিট পরে আমাদের রান্না হয়ে যাবে মুড়ি ঘন্ট। ডালগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে ও আমাদের পানিটাও কমে আসছে। এবার আমরা লবণ চেখে নিব ও ঝালটা চেখে নিব। এবার হয়ে গেলে সার্ভিং ডিশে সার্ভ করব। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।